নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন সুবীরদার লাইফস্টাইল। আজকে যে বিষয়ে বলবো সেই বিষয়টা হচ্ছে বাস্তুমতে এয়ার কন্ডিশনার। বাস্তুমতে কন্ডিশনার কোন দিকে রাখতে হবে বা সেটিং করতে হবে। এবার বলি, এয়ার কন্ডিশনার দু রকমের হয়, একটা স্প্লিট এসি আর একটা হচ্ছে উইন্ডো এসি। স্প্লিট এসির দুটো পার্ট হয়, একটা হচ্ছে আউটডোর ইউনিট, একটা হচ্ছে ইনডোর। আউটডোর ইউনিটে আউটডোর যে ইউনিটটা আছে সেটা সাধারণত বাইরের দিকে থাকে, তো তাই সেটা মানে একদম অগ্নিকোণ না চেপে একটু দক্ষিণ দিক চেপে লাগাবেন। ঠিক আছে, আউটডোরেরটা সেটা মাটি থেকে এত ওপরেও লাগাতে পারেন বা কার্নিশের ওপরেও সেটিং করে লাগাতে পারেন, ভালো করে পাকাপোক্তভাবে ভালো করে। হ্যাঁ, বা আপনি ছাদের মধ্যেও রাখতে পারেন। এবার হয় কি, যদি মানে ছাদ তো একদম পূর্ব দিক থেকে পশ্চিম দিক পর্যন্ত রোদ যখন ওঠে প্রচণ্ড আর কি তাপ হয়ে যাবে। তো এমনিতেই তো ওটার থেকে হচ্ছে তোমার একটা ফ্যান সেট করা থাকে, ঘরের বাতাসটাকে একদম টেনে বাইরে বার করে এবং ওটা একটু গরম হয়ে যায়। তাই গরম জিনিস সাধারণত দক্ষিণ দিকের একটু বাঁ দিক চেপে লাগাতে হয়, আর ছাদের ওপর লাগালে একটা সেট করে দিলে ভালো হয়। ঠিক আছে, কারণ ভেতর থেকে আরেকটা ইউনিট যেটা আছে সেই ইউনিট থেকে আসছে হচ্ছে একটা গ্যাসের লাইন আসছে, একটা জলের লাইন আসছে, আর একটা আপনার কেবেল আসছে ইলেকট্রিক লাইনের জন্য। ঠিক আছে, তো এবার হচ্ছে কি, ভেতরে যে পার্টটা আছে স্প্লিট এসির, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের ঠান্ডা দেয়, সেটাতে কিন্তু গরম হয় না। তো এবার ঠান্ডা দেওয়ার ফলে এই জিনিসটা একটু উত্তর দিক থেকে ডান দিকে একটু চেপে করা যায়, হ্যাঁ, বা পূর্ব দিক থেকে একটু বাম দিকে, মানে নর্থ ইস্ট কোণে একদম একটু পূর্ব দিক যেটা বলে আর কি, ইস্ট যেটা বলে, সেই দিকটা রাখা যায়। ঠিক আছে, একদম প্রপার পূর্ব দিকে রাখা যায়। আর না হলে পরে উত্তর দিক থেকে একটু ডান দিক চেপে রাখা যায়। এটা হচ্ছে মানে উত্তর পূর্ব কোণ বলে, তার থেকে একটু ডান দিক চেপে রাখবেন, মানে উত্তর দিক থেকে ডান দিক চেপে রাখবেন, একদম কোণে রাখতে নেই, কারণ সেটা আমাদের ঠান্ডা দেয়। তো এবার ওই স্প্লিট এসির যে সেকেন্ড ইউনিট যেটা ঘরে যেটা ফিট করতে হয় ইনডোর, ওয়াটার পাইপ বেরোয়, সেই ওয়াটার পাইপটা আপনি নর্থ ইস্ট দিয়ে বার করে দিন। হ্যাঁ, এবার একটু এক্সটেনশন লাগাতে হবে, এক্সটেনশন পাইপ লাগাতে হয় ওটাতে ভালো করে স্ট্র্যাপ দিয়ে। হ্যাঁ, এক্সটেনশন পাইপটাকে একদম উত্তর পূর্ব দিকে থেকে একটু সরে গিয়ে আর কি বার করে দিতে পারেন। হ্যাঁ, আর বা যদি দক্ষিণ দিকে আউটডোরেরটা লাগানো হচ্ছে যেটা আর কি ইউনিটটা, হ্যাঁ, সেটা যেমন আছে তেমন গ্যাস পাইপ যাবে, প্লাস ইলেকট্রিক কেবিলের তার যাবে। আর সেখান থেকে যদি ইয়েটা লাগাতে নেই কেন না, দক্ষিণ দিক হচ্ছে খুব গরমের দিক। ঠিক আছে, দক্ষিণ দিকে যে জায়গাটা বলছি সেটা হচ্ছে অগ্নিকোণ থেকে খুব কাছাকাছি, এই জায়গায় লাগালে একটা ডিস্টার্ব চলে আসে। তাই সময় বাইরের পার্টটা যখনই লাগাবেন, হয় দক্ষিণ দিক থেকে একটু বাঁ দিক চেপে লাগাবেন, নয়তো নৈঋত কোণ যেটা বলে, নৈঋত কোণের দিকে থেকে একটু লাগাবেন, মানে পশ্চিম দিক থেকে একটু, নৈঋত এবং পশ্চিম দিকে যে ডিস্টেন্স আছে তার থেকে একটু চেপে লাগাবেন আউটডোরটা। আর ইনডোরটা ভেতরে লাগানোই যেতে পারে। ঠিক আছে, ভেতরে এইসব যে কোণগুলো বললাম আর কি, যে ইস্ট অথবা নর্থে লাগানো যেতে পারে, কারণ তার থেকে যে ওয়াটার পাইপটা বেরোচ্ছে সেটা উত্তর পূর্ব দিকে ঠেলে দিলে মিটে যাবে। আর দ্বিতীয় এসিটা হচ্ছে উইন্ডো এসি। উইন্ডো এসি নাম হয়েছে কেন, সাধারণত এটা জানলার অনুযায়ী সেটিং করা হয়। ঠিক আছে, তা সেই জন্য হচ্ছে কি, এর যখন এটা সেট করা হয় উইন্ডো এসি, এর পেছন দিকেই হচ্ছে জলের পাইপটা থাকে। ঠিক আছে, এবার সেটা যদি উত্তর পূর্ব দিকে বার করে দেওয়া যায় কোনো অসুবিধে নেই জলের লাইনটা। ঠিক আছে, আর ওটাতে কোনো তো গরম হয় না,
ওটার থেকে হচ্ছে ঠান্ডা বের হয়। তাই ঠান্ডা জিনিস প্রপার উত্তর বা পূর্ব এদিকে রাখা যেতে পারে। ঠিক আছে, এই হচ্ছে ঘটনা। এবার হচ্ছে কি যে এসির সাধারণত অনেকে বলে যে কিছু কালার চয়েস করে বলুন। ঠিক আছে, এটা আমি বলছি, এবার আপনাদের ক্ষেত্রে কতটা প্রযোজ্য হবে জানি না। সাধারণত মানে পশ্চিম দিকে যদি এসি করা হয় সেটা হচ্ছে সাদা, হ্যাঁ, নীল বা গোল্ডেন কালারের। পূর্ব দিকে হচ্ছে সবুজ আর নীল। ঠিক আছে, উত্তর দিকে হচ্ছে সাদা, সবুজ, নীল। দক্ষিণ দিকে হচ্ছে রেড এবং গ্রিন কালারের সেটিং। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে এইটুকুই বললাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।